কবিতার শিরোনাম কালো পাথর। কবি মিতা দাস পুরকায়স্থ, আর কবিতা পাঠ করছে আমি সৌমিত্র শেখর। কালো রঙের বড় বড় পাথরে পাহাড়, যে পাথর শক্ত, কঠিন, কঠোর, তবু তাতে প্রাণ জন্মায়, বড় হয়। পাথরের ফাঁকেই প্রাণ কাঁদে, হাসে, আশা নিরাশার দোলাচলে ভাসে। দর্শন পিপাসুরা ভিড় জমায়, পর্যটক টানে আরো বেশি। পাথরের পাহাড় থেকে নেমে আসে ঝরনা, লাল মাটির পাহাড় তখন ন্যাড়া। বেলা নেমে যাচ্ছে সেখানে খাড়া, কালো রঙের পাথরে বসেই পড়ি। যে টুকরো হয়ে ছড়িয়ে পড়ছে সামনে, পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, রেল লাইনে। যদি কখনো ক্লান্তি ও বিরক্তি গ্রাস করে, নেমে আসে জলপ্রপাতের সশব্দ শাসন, ফিরে আসবো থাকবে শুধুমাত্র মধুর গায়ক।